ইন্দোনেশিয়ায় ভূমিকম্প। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ইন্দোনেশিয়ায় মঙ্গলবার ২৯শে আগস্ট ভোরে শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছে। রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল ৭.১। ইউরোপিয়ান মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টার ইএমএসসি বরাতে বার্তা সংস্থা রয়টার্স এই তথ্য জানিয়েছে। ইন্দোনেশিয়ার বালি সাগরসহ উপকূলীয় বালি ও লম্বক অঞ্চলে এই ভূমিকম্প আঘাত হানে, তবে তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির খবর এখনো পাওয়া যায়নি। ইন্দোনেশিয়ার দুর্যোগ সংস্থা বিএনপিপি মুখপাত্র আব্দুল মুহারি বলেন, ভূমিকম্পটি ভূপৃষ্ঠের অনেক গভীরে আঘাত হেনেছে, তাই এটি হয়তো ধ্বংসাত্মক হয়নি। ইএমসি জানিয়েছে, ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল ইন্দোনেশিয়ার মাতারাম থেকে ২০৩ কিলোমিটার ১২৬ মাইল উত্তরে এবং ভূপৃষ্ঠের ৫১৬ কিলোমিটার নিচে খুব গভীরে। ইন্দোনেশিয়ার ভূতাত্ত্বিক সংস্থা জানায়, বালি ও লম্বকের উপকূলীয় অঞ্চল জুড়ে আঘাত হানা এই ভূমিকম্প মঙ্গলবার স্থানীয় সময় ভোর ৪টার আগে অনুভূত হয়। এর পরে ৬.১ ও ৬.৫ মাত্রার আরও দুটি ভূমিকম্প অনুভূত হয় এই অঞ্চলে।